বাইকার্স বন্ধুরা, আপনাদের ভিতরে যে কোনো তেল দিলে আবার কম্প্রেসার ব্যাক চলে আসবে। ইঞ্জিন অয়েল অথবা সরিষার তেল অথবা সয়াবিন তেল অথবা নারিকেল তেল, যে কোনো তেল যদি প্লাগটা খুলে দেন তাহলে কিন্তু আবার পুনরায় ব্যাক চলে আসবে কম্প্রেসার। আপনারা যদি এরকমের ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল চলে আসেন। আমার ইউটিউব চ্যানেল নাম বাইক সার্ভিসিং ভিডিও। এখানে অসংখ্য শিক্ষামূলক ভিডিও আছে। আপনার কোনো হ্যারাসমেন্টে ফালাইতে পারবেন না কোনো গ্যারেজওয়ালা, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। আপনার যে কাজগুলো আমি দিচ্ছি আপনি মিলিয়ে দেখবেন আপনার সাথে মেলে কিনা। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার কাছে এটাই রিকোয়েস্ট, কারণ আমি আপনাদের বন্ধু হতে চাই এবং সঠিক কাজটা উপহার দিতে চাই। আমি চাই মানুষের পাশে দাঁড়াতে। আপনারা একটু সুযোগ করে দিবেন না প্লিজ প্লিজ।